হ্যালো গুড মর্নিং এভরিওয়ান। আজকে সানডে, ছুটির দিন। আজকে বার হয়ে পড়েছি নতুন একটা প্লেসের সন্ধানে। আজকে আমরা যাব হচ্ছে ত্রিবেণী। প্লেসটা কেমন, কিভাবে যাওয়া যায়, সবটা আপনাদেরকে সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন সবে শিলিগুড়ি ক্রস করলাম, তো আমাদেরকে এখনও প্রায় ঘন্টা দুয়েকের রাস্তা বাকি আছে। তো চলুন। সো ফাইনালি আমরা ত্রিবেণী এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন পিছনে ভিউটা। সামনে এই তিস্তা নদীর অপূর্ব সৌন্দর্য, ওপরে পাহাড়, সত্যি অসাধারণ অসাধারণ প্লেস। এখানে নদীর পাড়ে এরকম টেন্ট ভাড়া পাওয়া যায়। এরকম টেন্ট ভাড়া নিয়ে আপনারা এখানে সময় কাটাতে পারেন, রাত্রিও থাকতে পারেন। সেটা আগে থেকে এখানকার অ্যাসোসিয়েশনের সাথে বুক করতে হয়। আর নদীর এই পাড়টাতে সবাই পিকনিক করে, প্রচুর মানুষ এখানে পিকনিক করছেন দেখতে পাচ্ছেন। আমাদের টিম অনেক আগেই এসে পিকনিকের রান্না বান্না শুরু করে দিয়েছে। দেখুন রাজুদা, দিদি, অনেকদা। আমার পিছনে এদিকে আছে তিস্তা ও রঙ্গিত নদীর সংযোগস্থল। বলো কেমন লাগছে? তো এবার বলি ত্রিবেণী কিভাবে আসবেন। ত্রিবেণী আসতে গেলে আপনাদেরকে প্রথমে শিলিগুড়ি থেকে গাড়িতে করে আসতে হবে ত্রিবেণী বাজার, এবং ত্রিবেণী বাজার থেকে আলাদা একটা গাড়িতে করে তারপর ত্রিবেণী এই রিভার ক্যাম্পে আসতে হবে। সবথেকে ভালো হয় শিলিগুড়ি থেকে ডাইরেক্ট ত্রিবেণীর গাড়িতে করে আসলে। এখানে তিস্তা রঙ্গিত রাফটিং অ্যান্ড বোটিং ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে রাফটিংয়ের ব্যবস্থা আছে নদীতে। এখানে রাফটিংয়ের চার্জ হচ্ছে 200 টাকা পার হেড। তো চলুন আমরা রাফটিংয়ের জন্য যাব, কথা বললাম, তো বাকিটা দেখাবো। कितना मेंबर करेंगे बोलिए तो मिलाकर कर दूंगा मैं। आप लोग ज़्यादा मेंबर है इसीलिए मिलाकर कर दूंगा। তো আমরা রাফটিংয়ের জন্য টিকিট কেটে নিয়েছি। তো আমাদেরকে জুতো খুলতে বললো এখানে, তো জুতো খুলে এখন রেডি হয়ে আছি, আমাদেরকে নিয়ে দিয়েছি। আমরা বার হয়ে গেছি, দেখো সবাই। হ্যালো হ্যালো, কেমন লাগছে সব? দারুণ দারুণ দারুণ। আমাদের মোহিত করছে এক কথায়। Actually we cannot express our feelings in words.
It is so wonderful, so amazing. সত্যি অসাধারণ অভিজ্ঞতা। আপনারা আসলে 200 টাকাটা কিছুই নয়, 200 টাকা দিয়ে অবশ্যই রাফটিং করবেন ত্রিবেণীতে আসলে। এদিকে নেমে পড়ে যাবো রে, জলে সাঁতার কাটতে জানি না। হ্যাঁ হ্যাঁ, চলো চলে চলিয়ে। হ্যাঁ তুলবো, ওইবার নামে তুলবো। আসে তো আমরা এখন এদিকটা নামবো, নেমে ছবি নেবো কিছু। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা নেমেছি নদীর ওপার থেকে, এই পাড়টায় এসেছি বোট থেকে, এখানে কিছু ছবি টবি তুলবো, তারপর আবার ওপারটা চলে যাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে দারুণ জায়গা, দারুণ ও পাড়টা থেকে আমরা উঠেছিলাম, ওই জায়গাটা দেখতে পাচ্ছেন সবাই আসছে, দারুণ জায়গা, এখন এখানে ফটো নেবে। তো আমরা এখন এখানে একটা গ্রুপ পিকচার নেব, তার জন্য দাঁড়িয়েছি। তো আমাদের ফটো তোলা শেষ, এবার আমরা চলে যাবো ওপারটাতে, আবার ফিরিয়ে নিয়ে যাবে। পাহাড়টার সামনে একটা দারুণ জায়গা ছিল, খুব মজা মজা ছবি উঠেছে। আলটিমেটলি প্রথম ফটোটা ক্যান্সেল হয়ে গেছে। इधर सिक्किम, कालिम्पोंग, दिस साइड दार्जिलिंग। दिस साइड दार्जिलिंग। वो 3 डिस्ट्रिक्ट का जंक्शन है, इसलिए इसका नाम त्रिवेणी है ना। इस साइड पूरा सिक्किम है, अच्छा साइड दार्जिलिंग, इस साइड कालिम्पोंग। बहुत अच्छा है, बहुत अच्छा है। ভাই আপনার নাম ইনফরমেশন দেওয়া নাম অমৃত ছেত্রী। অমৃত ছেত্রী। দেখুন এই যে সামনের যে নদীটা আছে এটা হচ্ছে রঙ্গিত নদী, আর সামনের যে পাহাড়টা ওটা হচ্ছে সিকিম, আর এই দিকে দেখতে পাচ্ছি ওটা হচ্ছে কালিম্পং ডিস্ট্রিক্ট, আর এটার পিছনে হচ্ছে আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্ট। এটা তিনটা জাংশন, এই ত্রিবেণী, এই তিনটে দুটো নদীর সংযোগস্থান এখানটা, ওই জন্য এটাকে নাম ত্রিবেণী বলা হয়। তোমার প্রচুর ছবি তুলে দিয়েছি আজকে। তো আমাদের রাফটিং এখানে শেষ হয়ে গেছে, আমরা এবার চলে যাব পাড়ের দিকে। তো এই দাদার নাম হচ্ছে অমৃত ছেত্রী। তা আপনাদের এখানে ত্রিবেণীতে রাফটিংয়ের দরকার হলে এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সাথে যে দাদাটা দাঁড়িয়ে আছে, সেই দাদার নাম হচ্ছে অমৃত ছেত্রী। আর এইখানে যে তোমাদের দেখালাম যে টেন্টগুলো আছে, সেই টেন্ট আর ক্যাম্পিং, আর পেছনে দেখতে পাচ্ছ বোট, আমরা এক্ষুনি যে বোটিং করলাম সেই বোটিংয়ের জন্য তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি নিয়ে নিয়েছি, তো তোমাদের বলে দিচ্ছি কন্ট্যাক্ট নাম্বারটা 8637346703। তো দাদার সাথে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। और त्रिवेणी আসলে অবশ্যই তোমরা বোটিং করো। তো দাদা একবার हाई हाई कर दीजिए। हेलो, कैंपिंग भी होगा यहाँ पे, राफ्टिंग भी होगा, बोटिंग भी होगा, सब कुछ होगा आप लोग के लिए। आना है तो मेरे को कांटेक्ट कर सकते हैं, फ़ोन नंबर है आपके पास, कांटेक्ट कर सकते हैं। ठीक है सर, थैंक यू। थैंक यू गाइस। পেছনে জলের স্রোতের শব্দ শুনতে পাচ্ছ আশা করছি, তো দেখানোর চেষ্টা করি। আমাদের সুমনা, তো এর চ্যানেলের নাম হচ্ছে স্টেপ উইথ সুমনা। তো আপনারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তা সুমনা বলো এক্সপিরিয়েন্স কেমন? প্রচন্ড এক্সাইটেড, খুব ভালো লেগেছে। প্রথম জব আমার হসপিটালে, যাই হোক সেখান থেকে সবাই মিলে এসছি, এত মজা করছি। বিশেষ করে বোটিংটা আমি খুব এনজয় করেছি, আমি ভাবতে পারিনি এত মজা হবে। জলটা আমার খুব ভালো লাগছে, প্রচণ্ড ঠান্ডা, তারপরেও চলে যাচ্ছি জলের মধ্যে হাঁটবো বলে, ফটো নেবো বলে, খুব ভালো লাগছে খুব। আবার আসবো কোনো একটা টাইমে সময় পেলে।
তো আপনারা যদি শিলিগুড়ি সংলগ্ন একদিনের জন্য পিকনিক করার জন্য বা ডে আউটিংয়ের জন্য ফ্যামিলির সাথে যদি কোনো প্লেসের সন্ধান করেন তাহলে ত্রিবেণী একটা খুবই সুন্দর জায়গা, আপনারা এখানে আসতে পারেন, একদিন সময় কাটিয়ে চলে যেতে পারেন। এবং এছাড়া যদি আপনারা মনে করেন রাত্রে একদিন নাইট স্টে করবেন তাহলে এখানে টেন্ট ভাড়া পাওয়া যায় ক্যাম্প থেকে, সেখানে টেন্ট ভাড়া নিয়ে আপনারা এখানে নাইট স্টেও করতে পারেন। সেক্ষেত্রে পার টেন্ট 1000 টাকা চার্জ নেয়, সেটা আগে থেকে বুক করতে হয়। বিভিন্ন কন্ট্যাক্ট নাম্বার আছে বিভিন্ন এজেন্সি, সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আপনারা বুক করেও এখানে আসতে পারেন। তো এখানেই টাটা, আবার দেখা হবে অন্য দিন অন্য কোনো নতুন ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।